দিন দিন যেন পদ্ম ফুলের প্রতি ভালোবাসা বেড়েই চলেছে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে ড্রিম গার্ডেনে স্বাগতম। আজ দেখাবো তোমাদেরকে হাজার পাপড়ির পদ্ম। এই পদ্ম ফুলটায় হাজারটা পাপড়ি আছে। এত সুন্দর দেখতে, দেখলেই তোমরা প্রেমে পড়ে যাবে। শুধু ফুল সুন্দর হলে হবে না, গাছেরও একটু যত্ন করতে হবে। গাছের যত্ন কিভাবে করবে চলো শর্টে বলি। পদ্ম গাছের গোড়ায় গোবর সার দেবে এবং মাটি একটু দেওয়ার চেষ্টা করবে গোবর সারের সাথে মিশিয়ে। সরিষা খোলের পানি, 1 লিটার পানিতে 1 কাপ সরিষা খোল ভিজিয়ে রাখুন 3 দিন। ছেঁকে নিয়ে 7 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিন। এতে ফুলের সংখ্যা বাড়ে ও পাতাও সবুজ থাকে। কলার খোসা শুকিয়ে নিয়ে গাছের গোড়ায়